রাতে কখনো না খাইয়া ঘুমাইছেন? কি কষ্ট হইছে না? তার জন্য সারাটা রাত্র কাঁদতে কাঁদতে ঘুমাইছি। কি আমার কি কষ্ট হয় নাই? আমি যাকে হারিয়েছি সে শুরু থেকেই অন্য কারো ছিল। শুধু শুধু তার মিথ্যে অভিনয়ে আমার জীবনটা ধ্বংস হলো। আজ আর কাউকে দোষ দিই না, কারণ বুঝে গেছি ভাগ্যে না থাকলে হাজার ভালোবাসাও মানুষকে ধরে রাখতে পারে না। আমি ছোটবেলা থেকে এরকম, একটা জিনিস না পাওয়া পর্যন্ত হাল ছাড়িনি, কিন্তু তোমার বেলায় আর সেটা হলো না। নিজের সবটা দিয়েও তোমাকে আগলে রাখতে পারলাম না। কিছু মানুষের একটা মন থাকা সত্ত্বেও তারা দুইটা মানুষকে ভালোবাসে। একটা মানুষকে মন দিয়ে ভালোবাসে, আরেকটা মানুষকে অপশন হিসেবে রাখে। তারা কথা দিয়ে রাখে না কথা। বেঈমান কেমনে বুঝবে মন ভাঙার ব্যথা? ভবিষ্যৎ তো আগেই অন্ধকার হয়ে গেছে, বাকি ছিল চেহারা, সেটাও তো রাত জাগতে জাগতে বরবাদ করে দিচ্ছি। আমাকে একটু জড়িয়ে ধরবেন? আমি আপনার বুকে মাথা রেখে একটু কাঁদবো। তুমি হাত কাইটা তোমার ভালোবাসার প্রমাণ দিতে চাও? আরে পাগল, মানুষ তো কোরআনের উপরে হাত রেখাও বেমানি করে। একদিন অনেক মিস করবা, না চাইতে কান্না করে দিবা। চেহারা হয়তো আমার থেকে ভালো পাবা, কিন্তু যখনই মনের দিক দিয়ে খুঁজবা তখনই তুমি হেরে যাবা। কথাটা মিলিয়ে নিও। যার জন্য সবকিছু বদলে ফেলেছিলাম, শেষে এসে সেই বদলে গেল। বেশি ভালোবাসলে মানুষ যে হারিয়ে যায়, এটাও সে প্রমাণ করে দিল। একটা সত্যি কথা কি জানেন? কখনো কারো খারাপ চাইনি, তবুও সবার গল্পে আমি খারাপ। তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করেছি। পারলে ক্ষমা করে দিও। হয়তো আজকে আছি, কালকে নাও থাকতে পারি। এখন জানতে চাইবো না তোমার কাছে কোনো কিছুই, আর মাফ করে দিও। অনেক অধিকার দেখিয়েছি তোমার উপর। তোমার মায়ের পড়ার পর থেকে কাউকে ভালো লাগেনি। ভালোবাসা তো অনেক দূরের কথা, বিশ্বাস করবা কিনা জানি না, সারাক্ষণই আমি ভাবি শুধু তোমার কথা। আর কারো মায়া পড়বো না, ভালোবাসায় তোমারে পাইলাম না, আমি আর কাউরে ভালোবাসবো না। সবার কাছে বড় মুখ করে বলেছিলাম ও আমাকে ঠকাবে না। ও শুধু আমাকে ঠকায়নি, সবার কাছে ছোটও করে গেছে। ভাগ্য করে একটা জীবন পেয়েছি। সেই জীবনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নগুলো একে একে ভেঙে গেছে। যাদের আপন ভেবেছিলাম তারাই সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। শুনো, তোমার দেহের প্রতি যদি আমার লোভ থাকতো, তাহলে আমি ছেলে তোমার জন্য কান্না করতাম না। আমার চেষ্টার কোনো কমতি ছিল না, আর তোমার ভুল বোঝার কোনো অভাব ছিল না। নিয়তির লেখা, তোমাকেও ছাড়তে হলো বুকে অনেক কষ্ট নিয়ে।